হ্যালো মাম্মিস অ্যান্ড ড্যাডিস, ওয়েলকাম টু বেবি মামা পল্লবী। অনেক সময় প্রায় শিশুদের সর্দি কাশি লেগেই থাকে। বিশেষ করে এই ঋতু পরিবর্তনের সময় শিশুদের সর্দি কাশির সমস্যা দেখা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে সর্দি কাশি লেগে থাকে। তো বারে বারে ওষুধ না খাইয়ে ঘরোয়া সিরাপ বা টোটকা দিয়ে শিশুদের সর্দি কাশি সারানো যেতে পারে। তবে এই রেমেডিটি কিন্তু একটু বেশি বয়সী বাচ্চাদের জন্য ব্যবহার করতে হবে। বাচ্চার 1 বছরের পর থেকে এই রেমেডি ব্যবহার করা যেতে পারে। তবে এটাও খেয়াল রাখতে হবে, বাচ্চার যদি খুব বেশি ঠান্ডা লেগে যায়, যেমন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বাচ্চার গায়ে 100-র বেশি জ্বর এবং বুকে সর্দি বসে গেছে, তখন এই হোম রেমেডি না খাইয়ে তাকে ইমিডিয়েটলি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। সর্দি লাগবে বা লেগে গেছে, এই অবস্থায় হোম রেমেডিটি দেওয়া যেতে পারে। তো আজ আমি দুটো হোম রেমেডি শেয়ার করব যা চট করে শিশুকে সুস্থ করে তুলবে। সো আর কথা না বাড়িয়ে লেটস গেট স্টার্টেড। তো প্রথম রেমেডিটি বানানোর জন্য কতগুলো তুলসী পাতা গাছ থেকে তুলে নিচ্ছি। ব্যাস এই কটা হলেই হবে। সিরাপ বানানোর জন্য নিয়েছি যাতে প্রায় 2 চামচ মতো তুলসী পাতার রস হয় সেরকম বুঝে পাতা, আর নিয়েছি 1 টুকরো আদা এবং মধু। তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো নোংরা না থাকে। তারপর আদাটাকে গ্রেট করে নেব। তুলসী পাতা থেকে রসটা বের করে নেব। এরপর শিশু থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের ঠান্ডা সর্দি কাশির ক্ষেত্রে তুলসী পাতা মহা ঔষধ। বাচ্চার সর্দি কাশি থাকলে পরিমাণ মতো মধুর সাথে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে কাশি কমে যাবে। এছাড়াও তুলসী পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। আদা, সর্দি কাশি হলে বা বুকে সর্দি বসে অনেক সময় শ্বাস নিতে সমস্যা হয়, তখন 1 টুকরো আদা কিন্তু এই ধরনের সমস্যা থেকে মুক্তি দেয়। মধুর সাথে আদা মিশিয়ে খেলে দ্রুত সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। আদা ও মধুর মিশ্রণ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। ব্যাকটেরিয়া ঘটিত যে কোনো সংক্রমণ ঠেকাতে আদার রস খুবই কার্যকরী। প্রায় বড় 2 চামচ মতো রস বের করে নিলাম। গ্রেট করা আদা থেকেও 1/2 চামচ মতো রস নিংড়ে নেব। একটা ছোট গ্লাসে ইম্মিকে খাওয়ানোর জন্য মিক্স করা তুলসী পাতা আর আদার রস নেব 2 চামচ, আর ভর্তি করে বড় 1 চামচ মধু নেব। মধুর অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বর্তমান থাকে, যা সর্দি কাশি দূর করতে পারে। তবে বাচ্চার বয়স 1 বছরের কম হলে তাকে মধু খাওয়ানো যাবে না। 1 বছরের বেশি হলে তবেই মধু খাওয়ানো যাবে। এরপর মধুটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর ইম্মিকে খাওয়াবো, ওরও ঠান্ডা লেগেছে। এই সিরাপটি 1 বছরের বাচ্চাদের ছোট চামচের 2 চামচ করে 2 বার 3 দিন এবং 2 বছর থেকে বড় বাচ্চাদের বড় চামচের 2 চামচ করে 2 বার 3 দিন খাওয়ালে সর্দি বা ঠান্ডা লাগা আস্তে আস্তে সেরে যাবে। এই রেমেডিটি আমার মেয়ের ঠান্ডা লাগলে আমি খাওয়াই এবং খুব ভালো কাজ করে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এবার ইম্মিকে খাইয়ে দিচ্ছি। এরপর সেকেন্ড রেমেডির জন্য নিয়ে নিচ্ছি কয়েকটা রসুনের কোয়া আর অল্প পরিমাণে কালো জিরে। রসুনের কোয়াগুলো অল্প থেতো করে নিয়ে সর্ষের তেলে রসুন আর কালো জিরে অল্প আঁচে একটু ফুটিয়ে নিতে হবে যাতে না পুড়ে যায়। এই রসুন কালো জিরের তেলটা ছোট থেকে বড় সবারই খুব ভালো কাজ করে। সর্দি কাশি হলে গায়ের হাতে পায়ের যে ব্যথা থাকে তা কমিয়ে দেয়, শরীরটাকে গরম রাখে, সর্দিটা অনেকটাই কমে যায়। এরপর তেলটা হালকা গরম অবস্থায় যাতে নিজের হাতে সয় গরমটা, বাচ্চার 2 পায়ের তলা, হাতের তালু, পিঠে এবং বুকে তেলটা হালকা হাতে মাসাজ করে দিতে হবে। তবে অনেক বাচ্চার সর্ষের তেল স্যুট করে না, সেক্ষেত্রে শুধু পা আর হাতের তালুতে দিলেও হবে। মাসাজ করতে হবে দিনে 2 বার, স্নানের আগে আর রাত্রে শোবার সময়। এটা মাসাজ করলে বাচ্চা খুব আরাম পাবে এবং রাতে খুব আরামে ঘুমোবে। সর্দিটাও ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আজকের দুটো রেমেডি সর্দি কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়।
আপনারা শিশুদের জন্য ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।